তো হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই ডিকে বাংলা চ্যানেল। আবারও একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হতে যাচ্ছে। তো এই ভিডিওর ইন্ট্রোতে আপনি যে মিউজিক ভিডিওটা দেখলেন, এই ভিডিওটা কিভাবে খুব সহজে আপনি তৈরি করতে পারবেন তারই টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো এই ভিডিওটির মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করব কিভাবে আপনি খুব সুন্দরভাবে এবং খুব অল্প সময়ের মাধ্যমে কিভাবে এই মিউজিক ভিডিওটা তৈরি করবেন। তো চলুন দেরি না করে দেখানো যাক। আর একটাই রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আপনাকে সবার প্রথমে এই ভিডিওটা তৈরি করার জন্য আপনাকে ইমেজ এডিট করে নিতে হবে। আপনি যে ইমেজ দিয়ে এই ভিডিওটা তৈরি করতে চান সেই ইমেজটা সবার প্রথমে এডিট করতে হবে। তার জন্য আপনাকে পিক্সেল ল্যাব যে অ্যাপসটি আছে এই অ্যাপসটি আপনাকে ইনস্টল। পিক্সেল ল্যাব অ্যাপসটি আপনি খুব সহজে প্লে স্টোর থেকে পেয়ে যাবেন, সেখান থেকে অবশ্যই ডাউনলোড করে নেবেন। তারপরে এখান থেকে দেখুন, আসার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। দেন এখান থেকে নিউ টেক্সট যে অপশানটি আছে এখান থেকে এটা অবশ্যই আপনি ডিলিট করে দিবেন। তো এখান থেকে ডিলিট অপশানে দিয়ে ডিলিট করবেন। তারপর 3 ডট যে আইকনটি আছে এখানে টাচ করবেন। তো টাচ করার পরে এখান থেকে ইমেজ সাইজ অপশানটি সিলেক্ট করবেন। তারপর এখান থেকে এই অপশানটিতে দিয়ে আপনি ইউটিউব চ্যানেল ব্যানার যে অপশানটি আছে এটা সিলেক্ট করবেন। তারপরে এখান থেকে আপনি ওকে করবেন। তো তারপরে সবার লাস্টে যে অপশানটি আছে এটাতে সিলেক্ট করবেন। তারপরে এখান থেকে কালার অপশানটিতে দিবেন। তারপরে আবারও কালার অপশানটি সিলেক্ট করবেন। তারপর এখান থেকে দেখুন ব্ল্যাক যে কালারটি আছে সেটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে টিকমার্ক করবেন। তারপরে আমি এখানে যে ইমেজগুলো ব্যবহার করেছি বেশ কয়েকটা ইমেজ আমি আমার ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে দেখবেন অল ম্যাটেরিয়ালস নামের একটা অপশান পাবেন। সেখানে গেলে এই ইমেজগুলো সব পেয়ে যাবেন। তো এই ভিডিওর পরের ভিডিওতে আমি দেখাবো এই ধরনের ইমেজগুলো কোথা থেকে আপনি সংগ্রহ করবেন। তো এই জন্য দেখুন, ইমেজটা আনার জন্য এখানে প্লাস অপশানটিতে দিবেন। তারপরে এখান থেকে ফ্রম গ্যালারিতে দিবেন। তারপর ইমেজটা এখানে আপনি সিলেক্ট করে দিবেন। তার আগে অবশ্যই আপনি ইমেজটা আমার ডেসক্রিপশান থেকে ডাউনলোড করে নেবেন। তো ইমেজটা আমি এখান থেকে সিলেক্ট করব, তারপর টিকমার্ক করব। তারপর এখান থেকে যে সাইজটা আছে এটা একটু ছোট করব। ছোট করে এখান থেকে দেখুন অ্যাডজাস্ট করে নেবেন। তো এখান থেকে অ্যাডজাস্ট করে নিয়ে আমি এখানে বসিয়ে দিব। তো বসানো হয়ে গেলে এখান থেকে শেয়ার অপশানটি সিলেক্ট করব। দেন কাস্টম অপশানটি সিলেক্ট করব। তারপর আজ রাতে এই ইমেজটা সেভ করে নেব। তো সেভ করার জন্য সেভ টু গ্যালারিতে দিব। তারপর ইমেজটা এখান থেকে সেভ করে নিব। তারপরে এখান থেকে আপনি বের হয়ে যাবেন। তারপরে এখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে এভি প্লেয়ার, যে অ্যাপসটির মাধ্যম দিয়ে আপনি এই মিউজিক ভিডিওটা তৈরি করবেন। তো এই অ্যাপসটি আপনি সব জায়গাতে পাবেন না। আপনি যদি প্লে স্টোর থেকে ডাউনলোড করেন সেক্ষেত্রে এটার লাইট যে ভার্সনটি আছে সেটা কিন্তু পাবেন। তো সেটা থেকে কিন্তু আপনি কোনো এডিট করতে পারবেন না। আর অন্য কোনো জায়গা থেকে যদি আপনি অ্যাপসটা ডাউনলোড দেন সেক্ষেত্রে আপনি ওয়াটারমার্ক সহ পাবেন। তো আপনার সুবিধার্থে আমি আমার ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়ার চেষ্টা করব, অথবা আপনি এই ভিডিওর প্রথম পিন কমেন্টে দেখবেন আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক। সেখানে গেলে আপনি এই যে অ্যাপসটি আছে এটা প্রো ভার্সন পেয়ে যাবেন। আর এর সাথে আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে সেখান থেকে আপনি ক্যান মাস্টার অ্যাপসেরও প্রো ভার্সন পেয়ে যাবেন। তো দেরি না করে দেখুন, এখান থেকে এভি প্লেয়ার অ্যাপটিতে যাব। যার পরে এখান থেকে সবার প্রথমে দেখুন আপনার এরকম থাকবে। তো এরকম থাকবে, আপনি এখান থেকে কি করবেন, এখান থেকে আপনি যে মিউজিকটা নিয়ে মিউজিক ভিডিও তৈরি করতে চান সেটা সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে ধরে নেন এটা সিলেক্ট করলাম। তারপরে এখান থেকে দেখুন এটা অফ করে দিবেন। মিউজিকটা অফ করে দেওয়ার পর 3 ডট আইকনে যাবেন। তারপরে এখান থেকে ভিজুয়ালাইজার যে অপশানটি আছে সেটা সিলেক্ট করবেন। তো এখান থেকে আমার অলরেডি আগে থেকে তৈরি করা ছিল, সেক্ষেত্রে অনেকগুলো এখানে আছে। দেখুন এখান থেকে এই অপশানটিতে গেলে আমি কিন্তু অলরেডি আগের থেকে অনেকগুলো তৈরি করে রেখেছি। তো এগুলো শো করবে। তো এখান থেকে আমি এগুলো ক্যান্সেল করে দিব। তো ক্যান্সেল করে দেওয়ার জন্য দেখুন এখান থেকে এই পেন্সিল আইকনটা সিলেক্ট করব। তারপর অডিও প্রোভাইডার এই অপশানটি এখান থেকে রিমুভ করব। এখান থেকে যতগুলো আছে সবগুলো আপনি এখান থেকে রিমুভ করে দিবেন, বা আপনি প্রথম অবস্থায় নাও থাকতে পারে। এরকম যদি থাকে তো সেক্ষেত্রে প্লাস আইকনটি সিলেক্ট করবেন। তারপর এখান থেকে 4টি অপশান আপনাকে সিলেক্ট করে নিতে হবে। প্রথম হচ্ছে ইমেজ অপশান, তারপর বার্ডস, তারপর পার্টিকেলস, তারপর হচ্ছে অডিও প্রোভাইডার। তারপরে এখান থেকে আপনাকে প্রথমে ইমেজ অপশানটি সিলেক্ট করতে হবে। তারপর ইমেজ অপশানটি আবারও সিলেক্ট করবেন। তারপর এখান থেকে দেখুন এই অপশানটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে পিক ইমেজ যে অপশানটি আছে এটা সিলেক্ট করবেন। এক্ষুনি পিক্সেল ল্যাব অ্যাপস থেকে যে ইমেজটা
আপনি এডিট করে নিলেন সেই ইমেজটা এখান থেকে সিলেক্ট করবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে আপনাকে বার্ডস যে অপশানটি আছে সেটা সিলেক্ট করতে হবে, দেন আবারও বার্ডস অপশানটি সিলেক্ট করতে হবে। তারপরে এখান থেকে সেভ পার্টস যে একটা অপশান আছে এখান থেকে আপনি এটা সিলেক্ট করবেন। তারপরে এখান থেকে হরিজন্টাল লাইন যে অপশানটি আছে এটা সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে আপনাকে তারপরে চলে যেতে হবে অডিও প্রোভাইডারে। তো অডিও প্রোভাইডারে যাওয়ার পরে এখান থেকে আপনি স্পেকট্রাম যে অপশানটি আছে এটা সিলেক্ট করবেন। তারপরে এখান থেকে দেখুন সিম্পল আউট কাউন্ট যে অপশানটি আছে এটা সিলেক্ট করবেন। তারপরে এখান থেকে এটা আপনি যে কয়টা এখান থেকে মিউজিকের লাইন করতে চান সে কয়টা করে দিবেন। তো এখান থেকে আমি 6টা করে দিচ্ছি। তো 6টা করে দেওয়ার পরে এখান থেকে আবারও আপনাকে চলে যেতে হবে বার্ডস অপশানে। তো বার্ডস অপশানে যাওয়ার পরে এখান থেকে নিচের দিকে যাবেন। তো নিচের দিকে যাওয়ার পরে এখানে দেখুন সিগমেন্ট 2 একটা অপশান পাবেন, এখানে নুন লেখা আছে, এখানে টাচ করবেন। তারপরে এখান থেকে রাউন্ড বার্ডস অপশানটি সিলেক্ট করে দিবেন। তারপরে এখান থেকে মিরর অপশানটি সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পরে এখান থেকে উপরের দিকে যাবেন, এখান থেকে সিগমেন্ট 1 যে অপশানটি আছে এটাও সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে আবারও রাউন্ড বার্ডস যে অপশানটি আছে এটা সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে এই বার্ডস অপশানটি আবার সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পরে এখান থেকে আপনি এখান থেকে দেখুন প্রথম যে সিগমেন্ট 1 যে এখানে মধ্যে দেখবেন যে বার উইথ একটা অপশান পাবেন, এখানে টাচ করবেন। টাচ করার পর এখান থেকে এটা আপনি 1.0.50 করে দিবেন। তারপরে নিচেরটাতেও যাবেন, এখানে সিগমেন্ট 2তে যাবেন, আবার বার উইথ আছে এখানে টাচ করবেন। তারপরে এখান থেকে 1.0.50 করে দিবেন। তো তারপরে এখান থেকে আবার বার্ডস অপশানটি সিলেক্ট করবেন। তারপরে আবার সামনে দেখুন উপরের দিকে জেনারেল একটা অপশান পাবেন, এখানে আপনাকে টাচ করতে হবে। টাচ করার পরে এখান থেকে দেখুন এখান থেকে পজিশন একটা অপশান পাবেন, এটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখান থেকে দেখুন আপনি এটা যদি সামনের দিকে নিয়ে যান তাহলে দেখুন এদিকে ডান সাইডে সরে যাবে, আর নিচেরটা যদি আপনি সামনের দিকে নিয়ে যান তাহলে নিচের দিকে সরে আসবে। তো এই ক্ষেত্রে আপনি এটা অ্যাডজাস্ট করে নেবেন। তো অ্যাডজাস্ট করার পরে এখানে ফাইনাল আরেকটা কাজ আছে, এখানে পার্টিকেলস যে অপশানটি আছে এটা সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পরে এখান থেকে জেনারেল যে অপশানটি আছে এটা সিলেক্ট করবেন। তো জেনারেল অপশানটি সিলেক্ট করার পরে এখান থেকে নিচের দিকে যাবেন, যাওয়ার পরে এখানে দেখবেন মিরর হোয়াট একটা অপশান আছে, দেখুন এখানে নাথিং অপশানটি সিলেক্ট করা আছে। তো এখানে আপনি টাচ করবেন, তারপরে এখান থেকে বেস যে অপশানটি আছে এটা সিলেক্ট করে দিবেন। তো এবারে কিন্তু ফাইনালি আপনার এই ভিডিওটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। তো এবারে আপনাদের একবার প্লে করে দেখাচ্ছি, দেখুন। তো এভাবে কিন্তু খুব সুন্দরভাবে খুব ইজিলি এই ভিডিওটা তৈরি করে নিতে পারবেন। তারপরে এখান থেকে উপরে কর্নারে এই অপশানটিতে দিবেন। তারপরে এখান থেকে সেভ করার জন্য এক্সপোর্ট যে অপশানটি আছে এখানে আপনাকে টাচ করতে হবে। তো এখান থেকে দেখুন এক্সপোর্টে দেওয়ার পরে এখান থেকে এই যে গোলটা আছে এটা যখন সম্পূর্ণ পূরণ হয়ে যাবে 100%, তখন এই ভিডিওটা আপনার সম্পূর্ণভাবে সেভ হয়ে গ্যালারিতে চলে যাবে। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এ ধরনের ভিডিও যদি কন্টিনিউ আরও পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটি থেকে কোনো যদি হেল্প পেয়ে থাকেন অবশ্যই একটা লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।